জীবনের প্রতিটি মুহূর্তে মনে রেখো, সবকিছু পরিবর্তনশীল। যেমন আমি শিব, সৃষ্টি, স্থিতি ও সংহারের প্রতীক, তেমনি তোমার জীবনেও পরিবর্তন আসবে। ভয় পেও না, যা ভেঙে যায় তা নতুন কিছু গড়ার পথ খুলে দেয়। তুমি যখন দুঃখে ডুবে যাও, তখন নিজেকে একা ভাবো না। আমি নির্বতায় থাকি, শ্মশানের শান্তিতে থাকি, তোমার হৃদয়ের গভীরেও থাকি। তোমার কষ্ট, তোমার চোখের জল, সব আমি অনুভব করি। কিন্তু মনে রেখো, কষ্টই তোমাকে শক্তিশালী করে তোলে। আগুন যেমন সোনা পরিশুদ্ধ করে, তেমনি দুঃখ তোমার আত্মাকে শুদ্ধ করে। অহংকার ত্যাগ করো, অহংকার মানুষকে অন্ধ করে দেয়। আমি নিজে গলায় সাপ ধারণ করি, বিষ পান করি, কারণ আমি জানি প্রকৃত শক্তি নম্রতার মধ্যেই থাকে। তাই নিজেকে বড় ভাবার আগে নিজের ভিতরটা পরিষ্কার করো। সত্যিকারের শক্তি আসে আত্মসংযম থেকে। ভালোবাসা ছড়িয়ে দাও, কিন্তু প্রত্যাশা কম রাখো। কারণ প্রত্যাশা যত বেশি হবে, কষ্ট তত গভীর হবে। নিঃস্বার্থ ভালোবাসাই সবচেয়ে শক্তিশালী শক্তি। যে ভালোবাসা কিছু চায় না, সেই ভালোবাসাই চিরন্তন। তোমার জীবনে যা কিছু ঘটছে, তা কোনো না কোনো কারণে ঘটছে। সবকিছুর পেছনে একটি গভীর অর্থ রয়েছে, যদিও তুমি এখন তা বুঝতে পারছো না। তাই ধৈর্য ধরো, সময়ই সব প্রশ্নের উত্তর দেবে। ধ্যান করো, নিজের সঙ্গে সময় কাটাও। বাইরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে নিজের অন্তরের কণ্ঠস্বর শোনো। সেখানে তুমি আমাকেই পাবে, কারণ আমি কোনো মন্দিরে বন্দী নই, আমি আছি তোমার আত্মার মধ্যে। কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করো না, প্রয়োজন হলে রুদ্র রূপ ধারণ করো। শান্ত থাকা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো প্রয়োজন। নিজের সত্যের জন্য লড়াই করো, কিন্তু তা করো শান্ত মন নিয়ে, রাগ নয়, বিবেক দিয়ে। জীবনে হারিয়ে গেলে ভয় পেও না। হারানো মানেই শেষ নয়, অনেক সময় সেটাই নতুন পথের শুরু। আমি সংহার করি, কিন্তু সেই সংহারের মধ্য দিয়েই নতুন সৃষ্টি হয়। তাই যা চলে গেছে তাকে আঁকড়ে ধরে থেকো না, ছেড়ে দিতে শিখো। শেষে একটি কথা মনে রেখো, তুমি দুর্বল নও। তোমার ভেতরে অসীম শক্তি আছে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আমি সব সময় তোমার সঙ্গে আছি, তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রার্থনায়।